Hey guys, assalamu alaikum. This is Safad and you're watching to my YouTube channel Safad Team 0 সবাই আজকে হচ্ছে আমি অনেকদিন পর না রেগুলারই ভিডিও দিচ্ছি এখন। আমার সাথে আছে মানে অনেকদিন পর আমার সাথে উপস্থিত আছেন হচ্ছে এই যে মিস মাসুমা, মিস আফরিন, মিস মাসুমা, মিস আফরিন। মিস না আফরিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমরা এতদিন কই ছিলা? আমরা এতদিন মাদ্রাসায় ছিলাম, অনেক পরীক্ষা এসে পড়েছে কাছাকাছি। আমাদের তো খুব অবস্থা খারাপ, এর জন্য আমরা ব্লগ করতে পারিনি। আজকে আমরা পারলাম, এর জন্য ব্লগ করতে এসেছি। তো তুমি কয়দিন পরে আমাদের পরীক্ষা এসে পড়েছে। আচ্ছা, আপনি এত শুদ্ধভাবে কথা বলেন কিভাবে? আমাকে আল্লাহ মুখ দিয়েছে, এর জন্য আমি শুদ্ধ ভাষায় কথা বলি। কেন আমি নায়িকা পপি না, এর জন্য। নায়িকা পপি। ওরা এখন দারুণ একটা গেম খেলবে, সেটা হচ্ছে রোস্টিং করা। একে অপরকে রোস্ট করবে। তো যে আর কি বেশি রোস্ট করতে পারবে সেই হচ্ছে উইনার হবে। তো স্টার্ট। হ্যাঁ, যে নাতে হারা আবার নাম রাখছেন নায়িকা পপি, হ্যাঁ নাকি আবার নায়িকা? আমি রাস্তায় গেলে সবাই আমার নায়িকা ভাবে, তার তো রাস্তায় টুকাই ভাবে। আমি রাস্তায় গেলে আমার নায়িকা ভাবে, তার টুকাই ভাবে, তাই তো ভিক্ষা দেয়। আর তোমার কি যায়, তোমার মাসুমা কিছু বলেন। দাহেরা যাবি গা? হ্যাঁ, কিছু করি তো দাহেরা যাবি গা? আমি আর শিখাই দেব না। মনে হচ্ছে আফরিন উইনার হবে। আর একটু ক্লোজ হও তোমরা। মনে হচ্ছে আফরিন উইনার হবে। মাসুমার মুখ বন্ধ। One, two. আচ্ছা ঠিক আছে, মাসুমাকে একটু সময় দিলাম। মাসুমা ভাবুক কি বলে রোস্ট করবে, ঠিক আছে? আফরিনকে পচা কিছু কইয়া। তার তো পুরা চুল বান্দরের মতো লাল, পুরাই বান্দর। আর তোর মুখটা একবার সাদা ভাল্লুকের মতো। আর একটু ক্লোজ হও তোমরা। আর তুই কি? তুই তো রাস্তায় বাইকও চলে না, ইও চলে না, হাওয়াই উড়া যাচ্ছে। তার বুদ্ধি তো একবার এই আটুর মতো। তোর মাথায় তো ঘুমোরও নাই গে, বুদ্ধি নাই কোনো। এর লাগি তো দাঁত পড়া। এই কারণেই তো তোমার খালি চাপা সারা। তারপর আর কি, কে জিতলো? এখন কিন্তু মাসুমা বলছে। আপনি না বলতে পারলে আপনি আরবো না। এবার টাইম না, আমি বলছি এবার টাইম নাই। আর কাউয়ার মতো ওই যে বলছে আর টিনের সাথে কাউয়া থাকে না, তুমি কাউয়া দেখেন কেতেছে মুরগির মতো। থাক আমরা তো অন্য ব্যাপারে চাতাই রোস্ট করি, অন্য কিছু নিয়ে। রাস্তায় যে রেস্টুরেন্টে যাবে না, তখন ভিক্ষা দিয়ে দিব নি যা। আর তার তো মানছে চাপায় খেদাই দিব নি। পাগল কইয়া কি কইয়া আই তার তো একবার পাগলের মতো চুল কইব, কে পাগল কইতাইছে টাকা দিয়া দে, তারপর রেস্টুরেন্টে যা খাইব নি, খাওয়া পারবো না রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টে তোমার পয়সা খাওন দিয়া দিব নি। আমার পয়সা খাওন দিব না, তোর পয়সা খাওন দিব। আমার পয়সা খাওন দিব না, গঙ্গায় পানি খাগা। ওই যে কবুতর গু খাগা, তোর রেস্টুরেন্টে চলো। তুই এলো বান্দা কালালের গু খাগা। তারপর কি শেষ লোক গু পাবি না জীবনে। তুই তো বান্দার গুই না, শেষ লোক খাদ্য ভর্তা বানাই দিল, তুই ভাতে খায়া পারবি না। তোমারে বাদ দে গুদাম। আচ্ছা ঠিক আছে অনেক ঠিক আছে হয়েছে, সমস্যা নেই, অনেক মজা হয়েছে। আমি আর কোনো পয়েন্ট দিলাম না, ঠিক আছে? যারা কমেন্টে বলবে যে কার রোস্ট সুন্দর হয়েছে, এই যে আফরিনের নাকি মাসুমার, ঠিক আছে? তো তারপরে বোঝা যাবে যে কে উইন হয়েছে, ঠিক আছে? তো আমার দর্শকের উপর ছেড়ে দিলাম সবকিছু। তো আজকের ভিডিওটা মাসুমা শেষ করে দাও। আজকের ভিডিওটা একটু কি থাকলো, এই ভিডিওটা শেষ এখন।